আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুদ আলম। আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার টাইপিং স্পিডটা চেক করবেন। তো আমরা সাধারণত এখন যে কাজটা করি সেটা হচ্ছে মাস্টার টাইপিং নামক একটা সফটওয়্যার ইনস্টল করি আমাদের কম্পিউটারে। পরে দেখা যাচ্ছে আমাদের কম্পিউটার অনেক স্লো হয়ে যায়। তো আমি আজকে আপনাদেরকে এমন একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব, সেটাতে আপনি আপনার টাইপিং স্পিডটা কোনো সফটওয়্যার ইনস্টল করা ছাড়াই অনলাইনের মাধ্যমে আপনি টেস্ট করতে পারবেন। এমনকি সেখানে আপনি আপনার স্পিডটাকে শুধু চেক না, মানে অনেকভাবে অনেক ল্যাঙ্গুয়েজ আপনি আরও টাইপিং স্পিড কীভাবে বাড়াবেন আর এটি নিয়ে অনেক আরও ডিটেলস আলোচনা করব। তো আমরা যাই সর্বপ্রথম সেই ওয়েবসাইটটাতে। আমাদের যে ওয়েবসাইটটা হচ্ছে সেটা হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি প্রথম থেকে এখানে ওপেন করে রাখছি, সেটা হচ্ছে 10 ফাস্ট ফিঙ্গার্স একটা ওয়েবসাইট। সেটা হচ্ছে কি আমাদের ওয়েবসাইটে, আমরা এই ওয়েবসাইটে যখন এখানে ক্লিক করে এন্টার দেবো তখন আমাদের এই ইন্টারফেসটা চলে আসবে। ইন্টারফেস আসার পরে এখন আমাদের সবচেয়ে যে কাজটা সেটা হচ্ছে এখানে যে দুটো দেখাচ্ছে, একটা হচ্ছে স্টার টাইপিং টেস্ট। আপনি এখান থেকে বসে বসে আপনার টাইপিং টেস্ট করতে পারবেন। আর হচ্ছে টাইপিং কম্পিটিশন, আপনি একসাথে অনেকজনের সাথে এই টাইপিংটা কম্পিটিশন করতে পারবেন। তো আমরা প্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে আমাদের এখানে আমরা ল্যাঙ্গুয়েজটা দেখে নেব। এই ল্যাঙ্গুয়েজের মাধ্যমে কিন্তু এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ টাইপিং স্পিড নিয়ে কাজ করে, ঠিক আছে? তো এটা আমরা যখন একটু পরে দেখতেছি। আর এখানে যে সিস্টেমটা দেওয়া আছে সেখানে অনেক ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করে। এখানে টাইপিং টেস্ট আছে, এটা হলো বেসিক লেভেল। তারপর হচ্ছে এখানে হলো অ্যাডভান্স লেভেল। তারপরে কাস্টম টাইপিং টেস্ট। কাস্টম টাইপিং টেস্টটা হচ্ছে গিয়ে আপনি নির্দিষ্ট কিছু লেখা নিজে লিখে রাখতে পারবেন সেখান থেকে, এবং সেটা টাইপিং স্পিড করতে পারবেন। আর হলো টাইপিং কম্পিটিশন, এই যে কম্পিটিশনটা যেটা আছে সেটা হচ্ছে টেক্সট প্র্যাকটিস আর টপ 1000। মানে এখানে 100 দেখাচ্ছে, যে 1000 দেখাচ্ছে চ্যালেঞ্জিং ইউর সেলফ, ঠিক আছে? তো সর্বপ্রথম আমরা এখানে কাজ করার আগে যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা প্রথমে এখানে ক্লিক করি স্টার্ট টাইপিং টেস্ট। স্টার্ট টাইপিং টেস্ট করার পরে এখানে একটা কথা বলে রাখা ভালো, যে আপনি সর্বপ্রথম এখানে একটা লগইন অপশন থাকবে। যেহেতু আমার আগে থেকে এই ওয়েবসাইটটা আমি ইউজ করি, কারণ আমার লগইনটা কি অটোমেটিক নিয়ে নিছে এখন। এখানে যখন আপনি ক্লিক করবেন তখন দেখা যাচ্ছে আপনাকে ফেসবুক বা ইউটিউব গুগলের মাধ্যমে যে কোনো একভাবে আপনাকে লগ ইন করতে বলবে। তাহলে আপনি যখন এখানে লগ ইন করবেন তখন আপনাকে এখানে এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পর এটা আসলে লগ ইন না করেও করা যায়, কিন্তু লগ ইন করলে একটা এখানে সুবিধা আছে। সেই সুবিধাটা হচ্ছে গিয়ে এই, মানে আচ্ছা আমি একটু পরে এটার সাথে দেখা, আগে এই ইন্টারফেসটা নিয়ে আলোচনা করিনি, এটা তো একটু আগেই দেখলাম। সেটা হচ্ছে এখানে আপনাকে 1 মিনিট সময় দেওয়া হলো, 1 মিনিটে আপনি টাইপিং টেস্ট করবেন আপনি কত করতে পারেন। আর যে এখানে যে এই যে এই অংশটা দেখছেন ইংলিশ, এখান থেকে আপনি চাইলে আপনি নির্দিষ্ট কোনো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিয়ে আপনি কাজ করতে পারবেন। আপনি যদি বাংলা টাইপিং করতে চান তাহলে এখানে দেখেন এক জায়গাতে বাংলা দেওয়া আছে, তখন আপনি বাংলাতেও কি টাইপিংটা প্র্যাকটিস করতে পারবেন। যদি আরবিতে করতে চান আরবিতে, মানে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ আপনি কি আপনার টাইপিংটা টেস্ট করতে পারবেন। তো এখন আমরা সাধারণত ইংলিশে কাজ করি, সেজন্য আমরা ইংলিশটা টাইপিং করি। আর যারা আমরা বাঙালি, বিশেষ করে আমরা বাংলাটাও এখান থেকে টাইপিং টেস্ট করতে পারি, ঠিক আছে? তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, এখানে বাংলার ক্ষেত্রে দেখা যাচ্ছে কি বিজয়টা যদি ব্যবহার করি সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট হয়। মানে এটা আমি কখনো অব্র ইউজ করি না, তো আমি সবসময় বীজ ইউজ করি, এই জন্য আমার কাছে এটা, কিন্তু অব্রের ব্যাপারটা আমি জানি না। কারণ অব্রেতে যেভাবে করা হয় সেটা আসলে এভাবে এখানে আসে না, আমার মনে হয় এখানে বিজয়টাই সাপোর্ট করে। তো আর এই যে এখানে দেখছেন 736 ইউজার্স অনলাইন, মানে হচ্ছে বর্তমানে এই সফটওয়্যারটাতে টাইপিং প্র্যাকটিস করতেছে 736 জনে, ঠিক আছে? এটা হচ্ছে এই সফটওয়্যারটাতে এখানে দেখা যাচ্ছে যে কয়জন এখানে টাইপিং টেস্ট করতেছে। আর হচ্ছে একটু নিচের দিকে নামলাম, সেটা হচ্ছে গিয়ে লাস্ট 24 ঘন্টার মধ্যে কার স্পিড কেমন, সেখানে একটা হিন্টস দিয়ে রাখছে ওরা। লাস্ট মনে হয় 20 জনের, যে সে, এর নাম কি আবু মারহামা 89, তার যে আইডি, সে আইডি থেকে তার লাস্ট টাইপিং স্পিড ছিল 174। এখানে আমি মাঝে মাঝে প্রায় দেখি প্রায় 200-র উপরেও টাইপিং স্পিড দেখায়। মানে আমরা যে একটা টাইপিং স্পিড আমরা হিসাব করে কাউন্ট করে আমার স্পিড কত মিনিট পার ওয়ার্ডে, তো সেখানে কি আমি মাঝে মাঝে 200-র উপরেও দেখি। যে হ্যাঁ, দেখা যাচ্ছে হয়তো একটু পর আরেকজন জয়েন করবে, তার স্পিড খুব ভালো হয়। এখানে কিন্তু লাস্ট 24 আওয়ার্স আপনি এখন বসে আছেন, সেখান থেকে কি লাস্ট 24 আওয়ার্সের এখানে ডিটেলসটা এখানে দেখানো হয়, ঠিক আছে? তারপরে আর আরেকটা জিনিস হচ্ছে, এখান থেকে তো আপনার টাইপিং টেস্টটা করবেনই। আর এইখানে যে জিনিসটা আমি যদি লগ ইন করার যে ব্যাপারটা বলছিলাম, লগ ইনের সুবিধাটা হচ্ছে কি আপনি যখন লগ ইন এখানে ক্লিক করবেন তখন আপনাকে যে ইন্টারফেসটা দেখানো হবে সেই ইন্টারফেসটা হচ্ছে কি আপনার একটা আইডি থাকে, ইউজার আইডি আর লগ ইন। এখন আমি জাস্ট নাও করছি, আর আমার এই আইডিটা আমি কবে থেকে কি মেম্বার হয়েছি, 2017 সাল থেকে মেম্বার হয়েছি, ঠিক আছে? আর হচ্ছে কি আমার এখানে
ওয়ার্ডস টাইপ, আমি টোটাল কতগুলো ওয়ার্ড টাইপিং করছি, টেস্ট দিছি মোট কয়বার, 402 বার আমি টেস্টে দিছি। কম্পিটিশনে আমি একবারও কি করিনি, মানে জয়েন করিনি। এটা হচ্ছে আমার নিজস্ব একটা সামারি। ঠিক আছে, আবার কিবোর্ড লেআউট যদি থাকে, আমরা কোন কিবোর্ড ইউজ করতেছি, বিভিন্ন রকমের থাকে, সেটা আমাদের এখানে দরকার নেই কিবোর্ড। আর এইখানে একটা জিনিস দেখেন, সেখানে হচ্ছে গিয়া আমার এখানে দেখতেছেন এই যে অনেকগুলা লক করা আছে, আর এখানে কয়েকটা ওপেন করা আছে। সেটা কি, আমি যখন একটা মাউস নিয়ে যাবো তখন দেখা যাবে ফিনিশ 10 টাইপ, এখানে যে একটা পপ আপ আসছে, সেই পপ আপটার দিকে তাকালে ফিনিশ 10 টাইপ টেক্সট টু আর্ন দিস বেজ, একটা বেজ, এগুলোকে বলা হচ্ছে বেজ। একটা বেজ যদি আর্ন করতে হয় আপনাকে, ইউ নিড টু রিচ অ্যাট লাস্ট 20 ডব্লিউপিএম। ডব্লিউপিএম মানে হচ্ছে ওয়ার্ড পার মিনিট। তো ওয়ার্ড পার মিনিট হচ্ছে মানে পার মিনিটে যদি আমি 20টা ওয়ার্ড টাইপ করতে পারি, তাহলে এরকম যদি 10 বার করতে পারি, তাহলে আমাকে একটা বেজ দিবে। আর এটা হচ্ছে কয়টা, পার মিনিটে যদি আমি 20টা ওয়ার্ড টাইপ করতে পারি, আর যদি টাইপিংটা আমি 25 বার করি, তখন আমার এটা কি এই বেজটা দিবে। তাহলে এটা হচ্ছে 50 বার, এটা হচ্ছে 100 বার, এটা হচ্ছে 250 বার। 250 বার যদি আমি টাইপ করি, তখন আমার এই বেজটা আসবে। এইভাবে দেখেন এখানে দেখে দেওয়া আছে, এটা হলো 500 বার ফিনিশ, মানে 500। তারপরে এভাবে 775, এটা হচ্ছে 1000, এটা হচ্ছে ফিনিশ। এখানে একটা জিনিস একটু খেয়াল করেন, এখানে হচ্ছে পার মিনিটে 20 করে 1000 বার করলে, কিন্তু এরপরের বেসটা যেটা, সেটা হচ্ছে আপনি ফিনিশ 3 টাইপিং টেস্ট করবেন, কিন্তু পার মিনিট লাগবে আপনার 70 করে, এখানে সেটা বলা হয়েছে এভাবে। আর একটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে আপনার টাইপিং কম্পিটিশনে আপনি কি কয়বার জয়েন করছেন, কয়বার করছেন, সেখানে কয়বার জিততে পারছেন বা কি পরিস্থিতি, সেখানে এখানে আপনাকে দেখাবে এই বেসটা। আর এই জিনিসটাকে এখানে একটা গ্রাফ আকারে দেখানো হয়েছে। এখানে দুই ধরনের গ্রাফ ইউজ করা হয়েছে। দুই ধরনের গ্রাফ হচ্ছে কি আপনার, এই যে এখানে একটা জিনিস দেখেন, আপনি যখন টেস্ট টাইপিং অ্যাডভান্স, আর এটা হচ্ছে টেস্ট টাইপিং শুধু নর্মালি, যখন আপনি কয়েকবার করবেন, আপনাকে প্রথম অবস্থাকে অ্যাডভান্স আপনাকে টাইপিং করতে দিবে না। প্রথম কয়েকটা টেস্টে দিতে হবে আপনাকে বেসিক লেভেলে, এইটাতে টাইপিং টেস্টে। তো সেটা দেওয়ার পরে আপনাকে টাইপিং টেস্ট অ্যাডভান্স যখন যাবেন, তো সেটা আপনাকে এখানে দেখাবে যে আমি যখন এখানে বেসিক টাইপিং করে গেছি, তখন আমার এটা হচ্ছে নীল কালার, যখন আমি অ্যাডভান্স করছি তখন আমার কি টাইপিং টেস্ট হচ্ছে হলুদ কালার, মানে দুইটা কাজের জন্য দুইটাই দেখানো হয়েছে। আর সেখানে আমার পার মিনিট কত পর্যন্ত উঠছে, সেটা এখানে কি আমাকে একটা গ্রাফের মাধ্যমে দেখানো হচ্ছে যে আমার পার মিনিট কত হচ্ছে। এখানে 35, যেমন এখানে 40-এ উঠছে, তাই না, 41 উঠছে। তো এটা হচ্ছে আমার মানে বেসিক। আর এখানে আরেকটা দেওয়া আছে, লোয়ার ডব্লিউএমপি 11, মানে লোয়েস্ট সর্বোচ্চ আমার কি 11 থেকে শুরু হয়েছিল, পরে এভারেজে এখন আমার 20 আছে। আর আমার হাইস্ট উঠছে, যেটা হাইস্ট ডব্লিউএমপি হচ্ছে মানে 41 বার উঠছিল। ঠিক আছে, হাইস্ট ডব্লিউএমপি এটা হচ্ছে আপনার নর্মাল লেভেল, এই যে টাইপিং, এই যে নর্মাল লেভেল। আর এটা হচ্ছে অ্যাডভান্স লেভেল হলুদ, এই অ্যাডভান্স লেভেলের হচ্ছে এইটা। তাহলে অ্যাডভান্স লেভেল আমার সর্বোচ্চ উঠছে 28, আর বেসিক লেভেল আমার সর্বোচ্চ হচ্ছে 41 বার। আবার অ্যাভারেজে আছে আমার 21, মানে এই যে হলুদটা, মানে অ্যাডভান্স লেভেলে। আর এটা হচ্ছে, তো এইখানে জাস্ট আর বেশি কিছুই নেই। আর চাইলে আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ, যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ ভালো লাগে, তাহলে সেখান থেকে আপনি ওখানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে কাজ করতে পারবেন। এই যে তখন ছিল 36, এখানে আবার একটু বেড়ে গেছে, এখানে কিন্তু অনেক রকমের কাজ হয়। তো আর এখানে অ্যাক্টিভিটিস হচ্ছে আপনার অ্যাক্টিভিটিসগুলো অ্যাক্টিভ, আমি আসলে অনেক দিন ধরে এটার সাথে এখনও অনেক দিন পরে লগ ইন করছি, তো সেই জন্য আসলে আমার মানে এই যে দেখুন অনেক দিন ধরে করছি, মাত্র 402 বার দিছি। কম্পিটিশন কোনো জয়েন করি না, টোটাল ওয়ার্ড টাইপ করছি মাত্র এতবার। সেই জন্য আমি এখানে একটা করি না। তো আমি এখান থেকে আবার টাইপিং টেস্টে চলে যাব। টাইপিং টেস্টে যাওয়ার পরে আমার যে কাজটা করতে হবে, সেখানে আমার যে অ্যাডগুলো দেওয়া আছে টাইপিং টেস্টের জন্য, তো আপনারা সবাই চেষ্টা করবেন এই যে এখান থেকে টাইপিং টেস্টটা করার জন্য। তো আমি 1 মিনিট না, আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি যে এখানে কীভাবে করে। আমি পুরো 1 মিনিট করবো না, কারণ আসলে অনেক দিন ধরে আমি নিজেও টাইপিং করি না, অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত থাকি। তারপর দেখা যাচ্ছে আপনি যখন এখানে লেখা শুরু করবেন, তখন এখানে কাউন্টটা কি, যখনই আপনি এখানে লেখা শুরু করবেন, তখন এখানে কাউন্টটা স্টার্ট হবে। তাহলে আমি শুরু করলাম, প্রথমে বি দিলাম, বি দেওয়ার সাথে সাথে দেখেন এখান থেকে কাউন্টিং করা শুরু হয়ে গেছে, বিগেন, BEGAN, বিগেন, STOP স্টপ। ঠিক আছে, ADD, একটা জিনিস আমি দেখাচ্ছি, HELP হেল্প। এখন দেখেন আমি স্পেস দিয়ে যাবেন, সাথে সাথে এটা পরের ওয়ার্ডে চলে যাবে, কোন ওয়ার্ডটাকে আপনাকে টাইপ করতে হবে। এখন যদি আমি আস টাইপ করি, যেমন আমি আজটাকে বলে দিয়ে ফেললাম, তাহলে আমি স্পেস দিয়ে দিলাম। এখন যদি বলি যে আমি এটাকে টাইপ করবো, না, আমার এখানে যেই জিনিসটাকে ওরা দেখাইছে সেটাকে এখন আমাকে টাইপ করতে হবে। ভুল করলেও পিছের দিকে আর টাইপ করা যাবে না। তাহলে এখন আমাকে টাইপ করতে হবে FOUR 4। তো এইভাবে যখন আপনি টাইপ করতে যাবেন, আপনার আস্তে আস্তে টাইমটা কি কমতে থাকবে।
EACHETHES, this ALSO, also GIRL, GAR, FOUND, found। আমি জাস্ট এটা আসলে দেখানোর জন্য করতেছি, আমি টাইপিং টেস্ট করতেছি না। তো আপনারা যে কাজটা করবেন, আমার 1 মিনিট হয়ে গেছে। 1 মিনিট হওয়ার পরে এইখানে এখনো দেখেন আবার কি স্ট্রোক দেখাচ্ছে। আমার হচ্ছে কি আমি এক্সও এর কতটা করতে পারছি, কারেক্ট ওয়ার্ড কয়টা করছি, রং ওয়ার্ড কয়টা করছি। 2টা ওয়ার্ড করছিলাম আমি রং, যে একটা আস করছিলাম আর একটা অন্য একটা ওয়ার্ড করছিলাম। তো সেইখান থেকে এখন যে আমি যে টাইপিংটা টেস্ট করছি সেটাকে আমি এখান থেকে আমার একটা সামারি দেখতে পারবো। এখন চাইলে আমি এই বাটনের মাধ্যমে আমার যে টাইপিং স্পিড যদি ভালো থাকে আমি এটা ফেসবুকে শেয়ারও দিতে পারবো। আবার যদি অন্য কোনো জায়গায় লিঙ্ক হিসেবে শেয়ার করতে চাই সেটাও করতে পারবো, ফোরামে দিতে চাই। আর HTML যদি আমি কোনো ওয়েবসাইটেও দিতে চাই সেটাকেও আমি কি দিতে পারবো। ঠিক আছে, তো এই হচ্ছে টোটাল ব্যাপারটা। আর এই সফটওয়্যারটাতে দিয়ে আপনি আপনার গ্রুপ করে কম্পিটিশন করতে পারবেন। সেই জিনিসটাতে যদি আমি যাই কম্পিটিশন কীভাবে করবেন, যেমন টাইপিং কম্পিটিশন গেলে আপনি এখানে একটা গ্রুপে জয়েন করবেন। এখানে পার্টিসিপেন্ট আছে 49 জন। তারা টেস্ট দিচ্ছে টোটাল টাইম, মানে একটা টাইম নির্ধারণ করে দেওয়া হয়, এই টাইমের মধ্যে কে কতবার করতে পারে। আপনি যে কোনো একটা গ্রুপে জয়েন করবেন, সেখানে দেখা যাচ্ছে এটা কোন দেশের পতাকা, তাহলে সে দেশের লোকের সাথে আপনি জয়েন করবেন। কিন্তু আমরা তো এখানে জয়েন করি, মানে বাংলাদেশের একটা টিম পাওয়া যাচ্ছে, সেখানে আমি বাংলাদেশের সাথে জয়েন করলাম। তাহলে কি হবে, আমার সাথে তার মিলবে, কিন্তু এর সাথে আমার মিলবে না, কারণ ওদের মাদার ল্যাঙ্গুয়েজ যেহেতু ইংলিশ, তারা একটু ইংলিশটা বেশি দ্রুত টাইপ করতে পারে। আর আমাদের যেহেতু মাদার ল্যাঙ্গুয়েজ ইংলিশ না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের টাইপিং করতে গেলে একটা ওয়ার্ডকে চিনতে হয়, বুঝতে হয়, ওয়ার্ডের অনেক রকমের থাকে। তো যেহেতু আমাদের এখানে 6 জন, এখানে কোন জায়গায় কতজন কম্পিটিশন আছে সেখানে কি আমি যদি এখানে জয়েন করি, তখন আমার এখানে দেখা যাচ্ছে কারা কারা আছে। এখানে বাংলা টাইপিং চলতেছে, বাংলা নিয়ে কি কলেজে বৃষ্টি ভারী, তো এভাবে বিভিন্ন রকমের কি আর কারা কারা করতেছে সেখানে এখানে একটা ডিটেলস দেখেন। WRP PM, WPM হচ্ছে তার পার মিনিট ওয়ার্ড হচ্ছে 40টা। ঠিক আছে, আর এখানে যে জিনিসটা হচ্ছে কিউ স্ট্রোকটা আসলে মানে সেটা এমনিতে আমি জানি না কি। নাম্বার অফ টেস্ট টেকেন, সে মোট কয়টা টেস্ট করছে, সে 5বার করছে, সে 11বার করছে, কে উপরে উঠতে পারে, সে 11বার করছে কিন্তু 38 হচ্ছে তার মানে সর্বোচ্চ, আর 5বারেই তার হচ্ছে সর্বোচ্চ 40। তো এইভাবে যখন একটা নির্দিষ্ট টাইম পরে এই কম্পিটিশনটা শেষ হয়ে যাবে। 26 টেস্ট টেকেন বাই 5 কম্পিটিটর, যেখানে 5 জনে মিলে কয়বার করছে, 26বার করছে টোটাল। এই যে এখানে যে হিসাবটা আছে 26বার করছে। ইউ ক্যান টাইপ ফাস্ট দেন ইউর ফ্রেন্ডস, এভরিবডি গেট দ্য সেম টেক্সট। এখানে যে লেখাটা দেওয়া হয় সবাই মিলে একই লেখা টাইপ করে, কে কয়বার কত দ্রুত টাইপ করতে পারে সেখানে এটাকে প্র্যাকটিস করার একটা সুযোগ আছে। তো এটা আসলে 24 ঘন্টা পরে যখন একটা টাইম শেষ হয়ে যায়, কম্পিটিশন একটা নির্দিষ্ট টাইম থাকে, সে টাইম পরে এটা কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো শেষ হয়ে গেলে তখন আপনাকে মানে ফাইনাল একটা রেজাল্ট দেবে যে আপনি কয়বার ফার্স্ট হয়েছেন। ঠিক আছে, এই যে আবার এখানে এটা কমতেছে, এইভাবে বিভিন্ন রকম মাল্টিপল টাইপিং। ঠিক আছে, মাল্টিপ্লেয়ার টাইপিং এখানে ক্লিক করতে পারেন। আর অ্যাডভান্স টাইপিং যেটা, এটা তো বেসিক টাইপিংটা আপনাকে দেখালাম। অ্যাডভান্স টাইপিংটা যদি করতে চান আপনি, এখানে যাওয়ার পরে ছোট হাতের বড় হাতের বিভিন্ন রকমের পয়েন্ট দিয়ে ট্যাক্স আসবে। আর টেক্সট টাইপিং যেটা বেসিক লেভেল যেটা, সেটাতে নর্মাল শুধু টেক্সট আসবে, এটা তো কোনো এত কঠিন ওয়ার্ড দিবে না। কিন্তু এখানে ওয়ার্ডগুলো দেখেন অনেক ছোট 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 ছোট। আর কিন্তু টেক্সট টাইপিং যেটাতে যাবেন, অ্যাডভান্স যেটাতে, সেখানে দেখেন এই যে বড় হাতের অক্ষর আছে, মাঝখানে শুধু একটা দিছে, আরও সিগনিফিকেন্ট অনেক বড় বড় ওয়ার্ড পাওয়া যায়। ঠিক আছে, তাহলে আজকে আমরা যে জিনিসটা দেখলাম, এই যে একটু আগে লাস্ট 24 ঘন্টা যেটা আছে, নাম চেঞ্জ হয়ে গেছে, এখন হয়তো হয়তো বের হয়ে গেছে, এই জন্য লাস্ট 24 ঘন্টা এখন 140 যার আছে সে আসছে উপরে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এতটুকুই, আমি আর বড় করতেছি না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।